কমোড থেকে ফ্লাশ হচ্ছে না। কমোডের লো ডাউন ট্যাঙ্কি বা ফ্লাশ ট্যাঙ্কি পানি শূন্য, কোনো প্রকার পানি নেই, পানি রিফিল হচ্ছে না। আমি অ্যাঙ্গেল স্টপ কক ঘুরিয়ে দেখছি পানি প্রবেশ করে কিনা, পানি রিফিল হয় কিনা। দেখেন পানি রিফিল হচ্ছে না। বল কক আমি আপ ডাউন করে দেখছি পানি প্রবেশ করছে না। তো কি করতে হবে, আমাদের বল কক খুলতে হবে। প্রথমে এই যে কানেকশন পাইপ তা খুলে নিচ্ছি। তো এর আগে অ্যাঙ্গেল স্টপ কক অফ করতে হবে, নতুবা পানি ছড়িয়ে যাবে। এবং দেখেন বল কক খোলার জন্য নিচে জামনাট রয়েছে এবং একটি ওয়াশার রয়েছে। তা ঘুরিয়ে ঘুরিয়ে খুলে আমি বল কক খুলব। বল কক খোলার পরে বোঝা যাবে দেখেন কত ময়লা আয়রন জমে আছে। এই যে দেখেন আয়রন ভাসছে। বল ককের যে ছিদ্র দিয়ে পানি প্রবেশ করে তা আয়রন পূর্ণ হয়ে রয়েছে। তো এই কারণে মূলত আমরা বল কক পরিষ্কার করব। বল কক খুলতে হবে। দেখেন এই মডেলের বল কক মূলত এভাবে থ্রেড রয়েছে। অনেক বল ককে লক থাকে, ঘুরালেই খুলে যায়, এটা থ্রেড। তো যাই থাক, আমরা খুলে নিচ্ছি। তো যেহেতু এটা থ্রেড পেস রয়েছে, আস্তে আস্তে খুলতে হয়, এই কারণে আমি আপনাদের দেখাচ্ছি। এবং দেখেন কি পরিমাণ ময়লা জমে আছে। এগুলো মূলত পানির আয়রন। এবং এই যে রাবার দেখছেন, এই রাবারটি মূলত এয়ার গ্যাপ বন্ধ করে দেয়। একটি ছিদ্র রয়েছে, তা বন্ধ হয়ে যায় মূলত এ কারণে পানি অটোমেটিকভাবে কাট হয়ে যায়। তো পানি পূর্ণ করার জন্য মূলত এই বল ককের বল যখন নিচে চলে যাবে, পানির লেভেলের সাথে সাথে নিচে যাবে, তখন মূলত ওই যে রাবার রয়েছে রাবারটা ওপেন হয়ে যাবে। ফলে ছিদ্রটা ওপেন হয়ে যাওয়ার ফলে পানি রিফিল হবে। দেখেন একটি ছিদ্র রয়েছে, এই ছিদ্র দিয়েই মূলত পানি প্রবেশ করে। তো প্রথম অবস্থায় এখানে মূলত একটি নেট থাকে, সেই নেট মূলত পূর্বেই নষ্ট হয়ে গিয়েছিল, এ কারণে আমি ফেলে দিয়েছিলাম। তো এরপর ভিতরে প্রচুর পরিমাণে আয়রন জমে যায়, ফলে এই ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়। তো কিছুদিন পর পর যদি এভাবে জাম হয়ে যায়, পরিষ্কার করলেই হয়, নতুন পরিবর্তন করার প্রয়োজন হয় না। তো বল কক এভাবে পরিষ্কার করলেই মূলত সমাধান হয়ে যায়। দেখেন ওই যে লিভার রয়েছে, লিভারের মাধ্যমে মূলত ওই যে রাবার রয়েছে সেটা ওই ছিদ্রটাকে বন্ধ করে দেয়। এবং এই লিভারটার উপরে একটি বল রয়েছে যেটা পানির সাথে ভেসে ওঠে। এবং পানির যখন নিচে চলে যায়, পানির লেভেলের সাথে এই বলটি নিচে চলে আসে এবং ওই ছিদ্রটাকে ওপেন করে দেয়, তখন মূলত পানি রিফিল হতে পারে। এটা মূলত অটোমেটিকভাবেই কাজ করে এইভাবে। তো একটি মেকানিক্যাল সিস্টেম, প্রত্যেকটা বল কক মূলত এই বলের মাধ্যমেই কাজ করে। এর মডেল ভিন্ন হতে পারে কিন্তু কাজ একই। দেখেন রিফিল হচ্ছে, আস্তে আস্তে বল উপরের দিকে আসছে। যখন এর লিমিট শেষ হয়ে যাবে তখন মূলত পানি অফ হয়ে যাবে, অটোমেটিকভাবে কাট হয়ে যাবে, পানি অফ হয়ে যাবে, ওখানেই দাঁড়িয়ে থাকবে। আবার যখন ফ্ল্যাশ করা হবে পানির লেভেল নিচে নেমে যাবে। দেখেন বল উপরে আসছে এবং নিচে যাচ্ছে, পানি বন্ধ হয়ে গেছে। তো যখন ফ্ল্যাশ করা হবে তখন আবার পুনরায় রিফিল হবে।